ନିଶ୍ଚିତ ରୂପେ ଏଇ ତେଲ ଲୁଣ ସଂସାର ଭିତରୁ ବ୍ୟସ୍ତ ବହୁଳତା, ଆମେ ସମସ୍ତେ ସଂସାରୀ ଲୋକ, ରାତି ପାଇଲେ ଚିନ୍ତା ଥାଏ କାଲି କେମିତି ଚଳିବା, କେମିତି ଖାଇବା। ଏଇ ତେଲ ଲୁଣ ସଂସାର ଭିତରେ କେତେବେଳେ ଦିନେ ଜନ୍ମ ହେଇଥିଲି, କେତେବେଳେ ଦିନେ ବଡ଼ ହେଇଗଲି, ପୁଣି କେତେବେଳେ ଦିନେ ବାହାସା ହେଇଗଲି, କେତେବେଳେ ଚାକିରି କଲି, କେତେବେଳେ ରିଟାୟାର୍ଡ଼ କରିଦେଲି, ପୁଣି କେତେବେଳେ ମୋତେ ବାର୍ଦ୍ଧକ୍ୟ ଆସିଗଲା, ଯେତେବେଳେ ଗୋଡ଼ ସାଥ ଦେଲାନି, ଯେତେବେଳେ ଆଖି ସାଥ ଦେଲାନି, ଯେତେବେଳେ ପାଟି ସାଥ ଦେଲାନି, ଯେତେବେଳେ ମୁଁ ଚାଲିପାରିଲିନି, ସେତେବେଳେ ଭାବିଲି ଆରେ ସମୟ ପଳେଇଲା କି, ମୁଁ ଯଦି ଆଗରୁ ଟିକେ ଭାବିଥାନ୍ତି କିଛି ହେଇଥାନ୍ତା। ଭଗବାନ କହିଲେ ସାରା ସୃଷ୍ଟିରେ ଅସରପା ଝିଟିପିଟିରୁ ନେଇ କୀଟ ପତଙ୍ଗ ପର୍ଯ୍ୟନ୍ତ ଯେତେବେଳେ ସମସ୍ତଙ୍କୁ ତିଆରି କରିସାରିଲା ପରେ ଭଗବାନଙ୍କର ମନ ସନ୍ତୁଷ୍ଟ ହେଲା ନାହିଁ, କହିଲେ ଏତେ ତ ତିଆରି ହେଲା, ଗୋଟିଏ ବଢ଼ିଆ କିଛି ତିଆରି ହେଲାନି, ତାପରେ ତିଆରି କଲେ ମଣିଷ, କହିଲେ ଇଏ ହେଲା ରାଜକୁମାର, ଇଏ ମଣିଷ ନା, ନିଜେ କଥା କହିପାରିବ, ନିଜେ ଚାଲିପାରିବ, ନିଜେ ସବୁକିଛି କରିବ, କାହା ଉପରେ ନିର୍ଭର କରିବନି, ଏତେ ସୁନ୍ଦର ଜନ୍ମ ପାଇସାରିଲା ପରେ ଏ ମଣିଷ କୁହାଯାଇଥିଲା ଏ ମଣିଷକୁ, ଏ ବାବା ତୁ ଏ ଜଗତକୁ ଯିବୁ, ତୋ ପାଇଁ କିଛି କାମ ଅଛି, ତିନି ଥର ଭୋଜନ କରିବୁ, ଥରେ ମାତ୍ର ଭୋଜନ କରିବୁ। ମଣିଷ କିନ୍ତୁ ତାକୁ ଓଲଟା ବୁଝିଲା, ଥରେ ମାତ୍ର ଭୋଜନ କରିପାରିବି ନାହିଁ କି ତାର ଠିକଣା ନାହିଁ, ଏ ବୟସ ଭିତରେ ବି ଥରେ କରିପାରିବି କି ନାହିଁ, କିନ୍ତୁ ଭୋଜନ ତିନି ଥର କରିବି। ଭୋଜନ ତିନି ଥର କଲା, ଭୋଜନ ଥରେ କରିବା ପାଇଁ ସମୟ ବି ନଥାଏ, କିନ୍ତୁ ତାରି ଭିତରେ ପ୍ରଭୁ ଚିନ୍ତା କଲେ, ଯିଏ ମଣିଷ ମାନଙ୍କୁ ପଠେଇ ସାରିଲା ପରେ ମଣିଷ ଏ ଜଗତରେ କଣ କଲା, ମୁଁ ଟିକେ ଦେଖିବାକୁ, ପ୍ରଭୁ ତ ଦେଖିବାକୁ ଆସିବେ, କିନ୍ତୁ ଆମେ ଯୋଉ ଆସିଛନ୍ତି ଆଜି, ମୁଁ ବହୁତ ବହୁତ ଧନ୍ୟବାଦ ଦେବି ବାବା ଦିବାକରଙ୍କୁ, ବହୁତ ମୁଁ ତାଙ୍କୁ ଭଲ ପାଏ। ବାବା ଯେତେବେଳେ କହିଲେ ମା ଆସିବେ, ମୁଁ ଆଜି ଚିନ୍ତା କରୁଛି, ସୁଟିଂ ସରିଲା 8:30 ହେଇଗଲା, ଆମେ ବାହାରିଲା ବେଳକୁ ମୋ ପତିଦେବ କହୁଛନ୍ତି ଆରେ ତୁମେ ଏତେବେଳେ ଯାଇକି ଯାଇନ, ତୁମେ ଯାଇ ପହଞ୍ଚିଲା, ଲୋକ ତ ସବୁ ଘରେ ଯାଇକିରି ଗୁଗୁଡ଼ି ମାରୁଛି, ତୁମେ କାହିଁ ଯିବ। ମୁଁ କହିଲି ବାବାଙ୍କୁ ଦେଖା କରି ପଳେଇ ଆସି ଯାଉଛି, ତ ଏଇଠି ଆସି ପହଞ୍ଚିକି ଦେଖୁଛି ଆପଣମାନଙ୍କର ଯୋଉ ଭଲ ପାଇବା, ଆପଣମାନେ ମୁଁ ଜାଣିଛି କେବଳ ନାଚ ଦେଖନ୍ତି, ଲୋକ ମେଲୋଡି ଦେଖିବା ପାଇଁ ରାତି ଅନିନ୍ଦ୍ରା ହେଇ ବସନ୍ତି, ଆପଣ ପ୍ରବଚନ ପାଇଁ ଆଜି ବସିଛନ୍ତି, ଆପଣମାନଙ୍କ ପାଇଁ ମୋର ଭଗବାନଙ୍କ ପାଖରୁ ଗୋଟେ ଜୋରଦାର ତାଳି ଆଉ ଉଳଉଳି ହଉ, ଆପଣମାନଙ୍କ ପରିବାରକୁ ସୁରକ୍ଷିତ ରଖିଥାନ୍ତୁ ପ୍ରଭୁ। ମୁଁ ଗୋଟେ ବିରଳ କଥା ଦେଖିଲି, କେଉଁଦିନ ହୁଏତ ମୋର ଟିଭିରେ ବି ମୁଁ କହିଦେଇପାରେ, ଏ ଗୋପୀନାଥପୁରର ବାଲିଆ ଗ୍ରାମର ଲୋକଙ୍କ ପାଖରେ ଗୋଟେ ୟୁନିକ୍ କଥା ଦେଖିଲି, ଯିଏ ରାତି ଅନିନ୍ଦ୍ରା ହେଇ ପ୍ରବଚନ ଶୁଣିବେ। ବୁଲି ବାବା କେତେ ସମୟ କହିବି ନା, ବସାନ୍ତୁ, ଆରେ ରାତି ପାଇବା ପର୍ଯ୍ୟନ୍ତ ବସିବେ, ପୁରା ଗଦଗଦ ହେଇଗଲି, ଯା ହଉ ମାନିବାକୁ ପଡ଼ିବ, ଭକ୍ତ ଏଇଠି ଅଛନ୍ତି କାହିଁକି। ହରି ଭଜ ହରି ଭଜ ହରି ଭଜ ଭାଇ ରେ, ହରି ନାମ ଭଜୁଥିଲେ ମୁକ୍ତି ମିଳାଇ ରେ, ଭଜ ପୁନର୍ଜନ୍ମତା କୁମିରେ, ହରି
হরি নাম যদি ভজুথিলো নিশ্চিত রূপে মুক্তি মিলে। যোমানে হরিঙ্কর ভজন পাই সময় দেইতান্তি আজ্ঞা ধন্য সেই মানে, সেই মানে ধন্য যে জীবন হরিঙ্ক চরণ তলে টিকে সমর্পণ করেছেন। ভগবান কলে সারা জগত যদি মোর বিরাট বড় ব্যাঙ্ক হুয়ে তাহলে তুমি মানে যে এই ব্যাঙ্করে ডিপোজিট করব কলে মেরে লিয়ে এক রুপিয়া খরচ করি তো দেখ মে তুঝে কুবের কে সমান ন বনা দু তো কনা মেরে তরফ আ করি তো দেখ মে তুঝে সব বন্ধন সে মুক্ত ন কর দু তো কহনা কলে যে মো পাই টঙ্কা টিয়ে খরচ করছি আজ্ঞা দিবাকর বাবাকু বহুত ধন্যবাদ পচারি আসি বাবা খরচ কি করুচন্তি সব কলে আজ্ঞা মো গাঁ লোকর কিছু সহযোগ থাকে কিছু মো সহযোগ থাকে কলে আপন গাঁকু মানিয়াকু পড়িব দর্শক বন্ধু নিশ্চিত রূপে জানিবে ভগবান কামরে যে দেই থা ভগবান কউচন মেরে লিয়ে এক রুপিয়া খরচ করি কি দোকি যে ভগবান কামরে যে সহযোগ করে থাকে মে তুঝে কুবের কে সমান ন বনা দু তো কনাগে দবাকু তো চেষ্টা কর আইলা বেলে খালি আইতুলু লঙ্গলা হাইকিরি প্যান্ট শার্ট পিঁধি আসিকি নতুলু কোটি এক দুই করিয়া কিছু বি জানুলু আঠেণিটিয়ে বি ধরিকি আসিনুলু পুরা খালি খালি আইতুলু এটি আইলা পরে সেই বিছনারে এক বিছনারে দুই প্যান্ট শার্টরে এক দুই কিছু বি জানি নতুলু বাঁ হাতরে খাইবু কি ডান হাতরে খাইবু জানি বি নতুলু ধীরে ধীরে মু তো মুন্ডরে গোটি কম্পিউটর ভলিয়া ব্রেন এটা খঞ্জিছি দেইছিলি বিনা পয়সারে ফোকড়ে কেই আঠেণিটিয়ে দেই নথলো প্রভু মো মুন্ডরে বুদ্ধি দব কলে কেই মতে আঠেণিটিয়ে দেই নথলো মু কিন্তু ফ্রি অফ কষ্টে তম মুন্ডরে গোটে কম্পিউটর খঞ্জিকি দেইছিলি টিচর পড়াইলে অ ঠারু ক্ষ পর্যন্ত মন রখিলু এ ঠারু জেড পর্যন্ত মন রখিলু আউ যাহা যাহা পঠাইলে সবু মন রখি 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 শেষরে তু গোটে মহান মানুষ হয়ে গেলু ঘর কলু গাড়ি কলু ঘোড়া কলু সব কিছু মিলিলা তোতে কলি এবে সব মিলি সাইলা পরে মো সাঙ্গরে যৌ বাধা করিছিলু কোটি মাতৃগর্ভে থাই কলে মাতৃগর্ভরে থাই সংকল্প করিলু ঈশ্বরঙ্কু সাক্ষী রখি জন্ম মাত্রকে সবু ভুলি গলু তু সবু জানিকিরি সবু ভুলি গলু গর্ভরে থিলা বলে মতে কথা কইতুলু হে প্রভু ওলটিকিরি অছি ইয়ে মল মূত্র ইটি লাইট নাই ইটি ফ্যান নাই আমি বসি পারুনু ফ্যান লাগিছি যোটি লাইট ন তো হে গলা লাইন সাঙ্গে সাঙ্গে দিও হলে এইটি না না লাইট অছি না তা ভিতরে ফ্যান বুলুছি খালি মল আউ মূত্রর গোটি কোঠরি ভিতরে গোটি তুমি এমিতি বিকল্প তৈরি করি গোটি জালি ভলিয়া মতে সে পেট ভিতরে ভর্তি করি করি মু কুঙ্কুরি কাঙ্কুরি হেইকিরি পড়ি রইতিলি ডাকুতিলি প্রভু এইটু টিকে উদ্ধার করি দিও এইটু উদ্ধার করি দেলে সত কউছি মু তুমুকু কেবে ভুলিবিনি এইটি যেতে লোক অছন্তি যো ভাই মানে কান্ধরে কান্ধেকরি যাওথান্তি রাম নাম সত্য হে হরি নাম সত্য হে যেতবেলে আজ্ঞা মশাণীরে বজ পৌঁছি যাতি না বাপা হলা কি দাদা হলা কি কাকা হলা কি কাহু নেই যাই সেইদিন পুরা বৈরাগ্য আসি যায় ছি কি মিলিব ইয়ে ধন সম্পদ কণ অছি কণ ন করিলা মো কাকা কণ ন করিলা মো বাপা চালিগলে সাঙ্গে সাঙ্গে গোটে বৈরাগ্য আসি যায় না আউ কিছিরে মোর নাই যেমিতি আজ্ঞা দশ দিন যাই এগার দিন মাংস কণ্টা আসিব মাছ মুন্ড ঘাণ্ট তরকারি খাইবা তারপর দিন সবুছু এ তু কোন মো জাগাকু মাড়ি আইছু আরে মতে চিহ্নিনু পছকু হট আনে কটুরি আরে মতে চিহ্নিনি ভগবান কলে কে চিনিব তু কোন জন্ম হলালে না গাঁ ঠিকানা নেকি আইথুলু তু পুরা জন্ম হলালে কোনসি না নথেলা গোটে নাটা দিয়া হলা
তোতে কে চিনিব, তো ভিতরে যে আছি তাকে চিনিবা দরকার বলে আনন্দকান্ত ভগবান জি কি। তেণু ভগবান কো পাইবা পাই হলে কোন করিয়াকো পড়িব, না মন্ত্রাধীন দেবতা সঙ্গীতাধীন দেবতা, আগে গোটে সঙ্গীত মাধ্যমে টিকে আমি আগে মাহল কো যো মানে চিন্তা করিব, প্রবচন স্থলরে বসিলে যো মানকো নিদ আসে, গোটি শ্রোতা গোটি সরতা গোটি শ্রোতা, যে শ্রোতা আসন্তি কিছু শুনন্তি কিছু কামরে লাগন্তি, শুনন্তি এপটরু শুনিকিরি সেপটে বাহারি করন্তি, সেলে শ্রোতা সরত এপটরে শুনিলে যে এইটিকে টিকে নিয়ন্তি, হ্যাঁ কথাটি ঠিক, আউ কিছু শ্রোতা ঘুমি অন না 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 কোনটা কইদেলে কি মঝে কুয়াড়ে ডিলিটি জাঁপারি না কিছু, ইয়ে যে ঘুমাইলা বালা সে কি কহিল, কে যানকর টিকি পাপর শক্তি বড়ি যাই থাকে তাকে যাওয়া বাট খোঁজু থাকে, ইয়ে শই পড়তে যেত সে তা ভিতরে যাইপারে, গাঁরে জনে মহাত্মা লে সবুবেলে সমস্ত কহতি ভাই রে টিকি হরিনাম সংকীর্তন কর, সমস্ত যাতে জনে জনে মহাজন সে জমা যায় হে কাম না যে নিকমা লোক সেই যাতে এটি বসিয়া পাই, আরে রাতে পাইলে কর্ম নকলে কি পয়সা দেব, ন খটিলে কোণ কি পয়সা দেব, না মো ভাগ্যটা এই যে প্রবচন দৌঁছেন বদলাই দেবে, এ মু সেটিকে যাবি জমা আসতে ঘরণী কিন্তু কহতি হই সমস্ত যাচ্ছেন তুমি যাও না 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 তু তোর যাও না, ঘরণী যাতে সবুদিন শুণতি এমিতি কিছু কথা থাকে যেটা তাঙ্ক স্বামী কি বাধে মানে স্বামী কথা গুড়া কুয়া যায়, যে রাঁপুড়ি ঝাঁপুড়ি এই রকুচার দিনে না দিনে সে খালি হাত করিকি যাবে, আজকাল মনে কর যে ভত্তা মিলুছি জিন্দাবাদ ভত্তা কেতে না হাজারে হেলা দিও পিটি পকা অন্যায় হো পছে মার সেটি অন্যায় অনীতি, কিন্তু আমি ভত্তা পাওছ কালি রাতে যেত হাজার টঙ্কা লেখা বন্টা হব এ কুণ্ড বিকিবে সমুদ্র হাজার টঙ্কা পাইল ভাই হাজার টঙ্কা নব তোমঠ লক্ষে টঙ্কা নেলা ভিয়া না তোম মুন্ডে গোড় থইব হাজার টঙ্কা চিন্তা নাই আমার আম মুন্ডে সেটি চিন্তা নাই যে আমি আম ভিতরে গোটে অছে কুচি এই ঠিকই জায়গায় হাত মারে ভাই ভুলটা সবুলে ভুল কর ভুলটা যা সে মো ভুল মো বাপা হলে সে ভুল মো ভাই হলে সে ভুল মো যেতে নিজের হলে ভুল মো ভুলটা কে ঠিক কই ভগবান কলে যেতে জন ভুলর সাথ নিয়ন্তি, মু এটা গোটে ছোট কথাটিয়ে কৌছি শঙ্করাচার্য পুরীর শঙ্করাচার্য যাইলে গোটে জায়গায় সম্মিলনী হোক আমার কেন্দুঝর মু শঙ্করাচার্য দেখা করা যাই পচারে আজ্ঞা একা সাগরে গোটে গাড়ি বহু কথা আলোচনা হোক গোটিয়ে গাড়ি আক্সিডেট হল একা সাগরে সে গাড়ি যেতে লোক মরিগলে ইয়ে কে একা থেকে পাপ করে গোটে জায়গায় বলে হ্যাঁ শঙ্করাচার্য কলে নিশ্চিত ইয়ে কে জনে পাপ করলে আধারে তিনজন খণ্ডে পাপ করবে আউ ইয়ে যেতে লোক পছরে সব বস আক্সিডেন্টরে মরিগলে করমণ্ডল এক্সপ্রেস মরিগলে কিছু ইয়ে কন করলে জানছ না এমনি যেতে অন্যায় অধর্মী যে বাহার গোলাম হাতরে আম শাসন ক্ষমতা দিয়ে দিকে ইয়ে অধর্মী পছরে যেতে থিবে ইয়ে গোটাই বসরে বসবে ইয়ে গোটাই করমণ্ডল এক্সপ্রেস বসবে সেই করমণ্ডল এক্সপ্রেস আক্সিডেন্ট হব সেতিক একা দিনে মরবে কলে স্থির হয়েছিল না জনে পাপ করে দিয়ে যাইছি সে যাইছে জেল এটা ভিণেই কে থিব সে ফোন করব এই মো শোলাটারে পাপ করছি তাকে তু কত টঙ্কা নেই দফা রফা করদিও কলে লেখা হল তু বি তা সাগরে রইলু যে জজ কহিলা এ ডিসমিস কর কলে সে বি রহিলা যেতে জন এমিতি ভাগ্যমাপ করিকি সেই ঠিকটা কু ভুল বলে প্রমাণিত করদেলে ইয়ে সব গোটাই দিন যাবে বরযাত্রী ইয়ে সব গোটাই দিনে ভাই বাপা বন্ধু এই জন্ম হবে বরযাত্রী যাবে কোণ হব।
ଏ ବାଟରେ ଆକ୍ସିଡେଣ୍ଟ ହବ, ସମସ୍ତେ ମରିଯିବ। ଭାଗ ମାପ କରି ରହିଛନ୍ତି, କୁଆଡେ ଯିବେ? କହିଲେ କର୍ମ କରିଣ ଫଳ ପାଇ ଜନ୍ମ ମରଣ ଭାଗବତ ଲେଖିଛି। କହିଲେ ମରଣ କର୍ମ ଅନୁସାରେ, ଜନ୍ମ କର୍ମ ଅନୁସାରେ। ଗୋଟାଏ ଦିନରେ ରାରେ ରାବଣ, ରାରେ ରାମ, ରା ତୁଳା ରାଶି, ରା ତୁଳା ରାଶି, ରାବଣର ତୁଳା ରାଶି, ରାମଙ୍କର ତୁଳା ରାଶି, ଜଣେ ଅସୁର ଜଣେ ଦେବତା। ଗୋଟାଏ ଦିନରେ ଦୁଇଟା ଛୁଆ ଜନ୍ମ ହେଇଥିବ, ଜଣେ ଧନୀ ଲୋକ ଘରେ ଜନ୍ମ ହେଇଥିବ, ଜଣେ ଗରିବ ଲୋକ ଘରେ ଜନ୍ମ ହେଇଥିବ। ଏକା ସମୟରେ ଦି ଜଣଙ୍କର ଏକା ରାଶି, କୁଆଡେ ଗଲା ଏ ରାଶି ଫଳ? ଜଣଙ୍କ ପାଇଁ ମିଠା ବଣ୍ଟା ହେଉଛି, ଆଉ ଜଣଙ୍କ ପାଇଁ ମା ନେଇକିରି ବୋରୁ ହେଲେ ଖୋଳ ଭିତରେ ତାକୁ ଠେଲି ଦେଇକି ଆଉଛି, କହୁଛି ଏଇଠି ମୋର। କେମିତି ଏମିତି, ଇଏ କାହିଁ ଏମିତି ହେଉଛି? ଇଏ ସବୁ ପଛରେ ନା କର୍ମ ଫଳ ସିଦ୍ଧାନ୍ତ। ସେଇ ଆମେ କଥା ଥିଲା କୋଉଠି ନା, ସେ ଯୋଉ ମହାଜନଙ୍କ ଜମା ଯାଆନ୍ତିନି ପ୍ରବଚନ, ଘରଣୀ ଆସିଗଲେ ହଇ ଖାଲି ଟଙ୍କା ଟଙ୍କା ଟଙ୍କା, ସେ ଟଙ୍କାକୁ କ'ଣ ଗଲାବେଳେ ନେଇକି ଯିବ? ଚାଲ ଘୋଷାରି ଘୋଷାରିକି କହିଲେ ଆଜି ଚାଲ ପୁନଃ ହଉଛି। କହିଲେ ନା ମ, ମୁଁ ଯିବି ଯିବି, ପ୍ରଥମ ଦିନରୁ ମନା କଲି, ନା ଯିବି ନା ଯିବି। ଘରଣୀ ଆଜି କହିଲେ ତମକୁ ଯିବାକୁ ପଡ଼ିବ, ନହେଲେ ତମର ଦିନକୁ ମୋର ଦିନ। କିରେ ସତ ସଙ୍ଗକୁ ଗଲେ ତ ପୁଣ୍ୟ ହବ, ପାପ ଯିବ? ଆଉ ତମେ ତ ପୁଣ୍ୟ କରିବନି, ତମେ ତ ଦୀପ ଜଳେଇବନି, ଅନ୍ଧାର ଯିବ କେମିତି? ଆଲୁଅ ଜଳେଇଲେ ସିନା ଅନ୍ଧାର ଯିବ। ଚାଲ ଯେମିତି ଘରଣୀ ଆଣିକିରି ପହଞ୍ଚେଇ ଦେଲେ, ଘରଣୀ କହିଲେ ସକାଳୁ ସକାଳୁ ଯିବା, ଭୋର ଟିକେ ଗରମ ପାଣି କରିଦେଲେ, କହିଲେ ଗାଧେଇ ପଡ଼, ଗାଧେଇ ପଡ଼ିଲେ ଟିକେ ଗରମ ପାଣିରେ ପୁରା ଆସିକି ଯେତେବେଳେ ସତ୍ସଙ୍ଗରେ ବସିଗଲେ, ଦର୍ଶକ ବନ୍ଧୁ ଏଇ କଥା କହୁଥିଲି, ଯେତେବେଳେ ଆସି ବସିଗଲେ ଖାଲି ଛିଙ୍କ କାଶ ଛୁଁ ଚା ହେଲେ ଲୋକ କହିଲେ ଏଇ କିଛି କାଶ ଛିଙ୍କ କରୁଛି, ଘରକୁ ଯା ଯା। କହିଲେ ଉପା ମତେ କ'ଣ କମ୍ଫ ଆସିଲା, ପଳେଇଗଲ, କିଛି ଶୁଣିପାରିଲିନି, ଘରେ ଯାଇ ପହଞ୍ଚିଲି। ସେଠି ବସିଥିଲା ବେଳେ କାନଟା ଗୋଟେ କ'ଣ ହେଇଗଲା? କହିଲେ କାନକୁ ବି ଆଉ ଶୁଭୁନି, ମୁଁ ପଳଉଛି ଘରକୁ ପଳେଇଲେ। ଘରଣୀ କହିଲେ କ'ଣ ପଳେଇ ଆଇଲ? କହିଲେ ନା ରେ, କାଶ ଛିଙ୍କ ହେଲା, ଜ୍ୱର ଆଇଲା, ଆଉ କ'ଣ କରିଥାନ୍ତି, କାନଟା ପୁରା କ'ଣ ହେଲା ଶୁଭୁନି, ମୁଁ ଟିକେ ରେଷ୍ଟ ନେଇକି ଯିବି। ଯା କାନକୁ ଆଉ କିଛି ଶୁଭିଲାନି, ଆସି ଘରେ ଶୋଇପଡ଼ିଲେ। ସରିଲା ପୂର୍ଣ୍ଣାହୁତି ସରିଲା, ସବୁ ସରିଲା, ସନ୍ଧ୍ୟାବେଳେ ବାଣ ଫୁଟିଲା। ଯେମିତି ବାଣ ଢୋକିନି ଫୁଟିଲା, କାନ ଯୋଉ ବନ୍ଦ ହେଇଥିଲା ଖୋଲିଗଲା, ଥଣ୍ଡା ଆକାଶ ଛିଙ୍କ ସବୁ ଭଲ ହେଇଗଲା। ଆଇଲାଳ ଅଛି, ଆଉ ତ ସବୁ ସରିଛି, ଆଉ କ'ଣ ଶୁଣିବ? ସାଧୁ ବାବାଙ୍କୁ ତାଙ୍କ ଘରଣୀ କହିଲେ କେତେ ବୁଝେଇବି ଆଜ୍ଞା, ଟିକେ ବି ଠାକୁର ଡାକୁନି। କହିଲେ ଏବା ସକାଳେ ହେଇଥିଲା, ଏଇଠି ଗଲା। କହିଲେ ପାପ ଯେତେବେଳେ ଯାକେ ଥିବ, ଅନ୍ଧାର ଯେତେବେଳେ ଯାକେ ଥିବ, ଆଲୁଅ ନ ଲଗେଇଲେ ଅନ୍ଧାର ଯିବ କୁଆଡେ? ଆଲୁଅ ତ ଲଗେଇବାକୁ ପଡ଼ିବ। ତେଣୁ ନିଶ୍ଚିତ ରୂପେ ମୁଁ ବହୁତ ଧନ୍ୟବାଦ ଦେବି ଆପଣମାନଙ୍କୁ, ମୁଁ ଯାହା ମୁହଁକୁ ଅନଉଛି ସମସ୍ତେ ଜଳ ଜଳ କରି ଅନେଇଛନ୍ତି, କେହି ଘୁମଉନାହାନ୍ତି। ଧନ୍ୟବାଦ ଆପଣମାନଙ୍କୁ ଏତେ ସୁନ୍ଦର ଅଭ୍ୟାସ ପାଇଁ, ଆପଣମାନଙ୍କ ପାଇଁ ଆଉ ଗୋଟେ ଜୋରଦାର ତାଳି ହଉ। ଜୟ ଜଗନ୍ନାଥ। ଜଗନ୍ନାଥ ତୁମେ ପରମ ବ୍ରହ୍ମ,
যুগে যুগে সত্য সনাতন ভকত বৎসল তুমি ভগবান পুরাণ প্রসিদ্ধ সর্বোত্তম জগন্নাথ তুমি পরম ব্রহ্ম যুগে যুগে সত্য সনাতন জগন্নাথ তুমি পরম ব্রহ্ম যুগে যুগে সত্য সনাতন ভকত বৎসল তুমি ভগবান ভকত বৎসল তুমি ভগবান পুরাণ প্রসিদ্ধ সর্বোত্তম তুমি রাম তুমি শ্যাম তুমি নারায়ণ তুমি গীতা ভাগবত তুমি পারায়ণ তুমি রাম তুমি শ্যাম তুমি নারায়ণ তুমি গীতা ভাগবত তুমি পারায়ণ জগন্নাথ তুমি পরম ব্রহ্ম যুগে যুগে সত্য সনাতন মহাপ্রভু নিজ নিজর তুলনা অবর্ণনীয় হে অনন্ত সীম কে করি পারে তুলনা নিজে নিজর সষ্ঠা মহাপ্রভু নিজ নিজর তুলনা অবর্ণনীয় অনন্ত শিব কে করি পারে গণনা তুমি নিরাকার তুমি অনাকার তুমি নিরাকার তুমি অনাকার কোটি কামধিনি তুমি রাম তুমি শ্যাম তুমি নারায়ণ তুমি গীতা ভাগবত তুমি পারায়ণ তুমি রাম তুমি শ্যাম তুমি নারায়ণ তুমি গীতা ভাগবত তুমি পারায়ণ জগন্নাথ তুমি পরম ব্রহ্ম যুগে যুগে সত্য সনাতন মাতা তুমি পিতা মহাপ্রভু তুমি বন্ধু তুমি সখা সকত ব্রহ্মাণ্ড জনক বলাই করুছ সৃষ্টি রক্ষা তুমি মাতা তুমি পিতা মহাপ্রভু তুমি বন্ধু তুমি সখা সকত ব্রহ্মাণ্ড জনক বলাই করুছ সৃষ্টি রক্ষা তুমি দিন বন্ধু তুমি ভাব সিন্ধু তুমি দিন বন্ধু তুমি ভাব সিন্ধু তুমি ভগবতর তুমি রাম তুমি শ্যাম তুমি নারায়ণ তুমি গীতা ভগবত তুমি পারায়ণ তুমি রাম তুমি
ସେ ସତ୍ୟ ସନାତନ ଜଗନ୍ନାଥ ତୁମେ ପରମ ବ୍ରହ୍ମ ଯୁଗେ ଯୁଗେ ସତ୍ୟ ସନାତନ ଭକତ ସରଳ ତୁମେ ଭଗବାନ ଭକତ ସରଳ ତୁମେ ଭଗବାନ ପୁରାଣ ପ୍ରସିଦ୍ଧ ସର୍ବୋତ୍ତମ ତୁମେ ରାମ ତୁମେ ଶ୍ୟାମ ତୁମେ ନାରାୟଣ ତୁମେ ଗୀତା ଭାଗବତ ତୁମେ ପାରାୟଣ ତୁମେ ରାମ ତୁମେ ଶ୍ୟାମ ତୁମେ ନାରାୟଣ ତୁମେ ଗୀତା ଭାଗବତ ତୁମେ ପାରାୟଣ ତୁମେ ରାମ ତୁମେ ଶ୍ୟାମ ତୁମେ ନାରାୟଣ ତୁମେ ଗୀତା ଭାଗବତ ତୁମେ ପାରାୟଣ ଜଗନ୍ନାଥ ଲାଭିକୀ।